इतिहास शुद्ध अपेक्षा उपाख्यान ग्रीकेर जेखाने नतून करे महाजागतिक सेखाने जीवंत सप्राण सुंदर करे करे दिते दिन उद्बोधनटा आमादेर सुंदर करे करे दिते दिन एम माठे जारा आछेन जानि तो आमि बोलेछि आपनारा आपनारा अनुदा कोथा আমি কিন্তু বলছিলাম এই ভেতরে ঘরটা শুধুমাত্র নির্বাচিত কাউন্সিলর মেন মেন যাদের যাদের আমরা বলেছি তাদের সবাইকে আমরা বলবো পশ্চিম উদয়ন সংঘ ক্লাবের ক্রীড়াঙ্গনে ভারতবর্ষের প্রাক্তন ক্রিকেটার এবং অভিনেতা বিনোদ গণপত কামলি আপনাদের সঙ্গে আজকে চূড়ান্ত পর্যায়ের এই ক্রিকেটের অনুষ্ঠানকে উন্মাদনার তরঙ্গে আপনাদের পৌঁছে দিতে आज हमारे साथ नहीं है, फोटो में उसकी तस्वीर है लेकिन वो खुद नहीं है। विनोद जी फाइनल टूर्नामेंट आमंत्रित किया जा रहा है भारत की जाने माने क्रिकेटर और अभिनेता विनोद कामली जी, विनोद गणपत कामली। अभी विनोद कामली जी ये सब ने पताका उत्तोलन कर दी एटा का ऐतिहासिक मुहूर्त हिस्टोरिकल मोमेंट हमारे এখানে এটা একটা সুন্দর আচ্ছা এরপর আমি অনুরোধ করব মাননীয় বিধায়ক পশ্চিম উদয়ন সংঘের পতাকা থামিয়ে দিয়েছিলেন আর খেলিস না এখানে থেমে যা। ऐसा ऐसा बहुत कहानी है लेकिन आप जिंदगी में सब कुछ भूल सकते हैं लेकिन 23 नवंबर 2013 आप कभी नहीं भूलेंगे। वो चेंबूर से लेकर बांद्रा तक जाने जिसमें सुजाता पैटिल जिसको भी आप नहीं भूलेंगे, जिन्होंने उसका हाथिल का दौड़ा आया रास्ते के बीच और उन्होंने पुलिस वुमेन ने उसको लेकर लीलावती पर लेकर गया था। सुजाता का पतिल को बहुत बहुत आभारी है सारे दुनिया ऐसे क्रिकेटर को जान सुरक्षित करने के लिए। थैंक यू माननीय सभापति स्पोर्ट्स जीवन संगे जड़िए थका यूनिवर्सल फेयर एसोसिएशन पिनाकी नंदी आरत्रिका भट्टाचार्य नंदिनी बंदोपाध्याय कारो जरा संगठन संगे जुक्त माननीय तारा उपस्थित रहे क्लाब काउंसिलर विधाननगर पौर निगम की इस एक नंबर वार्ड की जहां पर ये कॉर्पोरेशन की MMIC आरती का कॉर्पोरेशन एक नंबर बोर्ड चेयरमैन शाहनवाज आलम बरण करनी छे एक मैन विधाननगर पौर निगम शाहनवाज आलम मंडल काउंसिलर अशोक विश्वास तिनी बरण करे निछेन तिनी पुलिस पक्ष कमिश्नर पक्ष एसपी मैडम অভিনেতা বিনোদ গণপত কামলি মহাশয় ভারতবর্ষের ক্রিকেটের অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড় চেষ্টা করছি হ্যাঁ ঠিক আছে।
সৌরেন্দ্র ভট্টাচার্য হোসেন মন্ডল আমাদের প্রাক্তন কাউন্সিলর ও আমাদের এই সংগঠনে খুব সাহায্য করেন। আজকেও আপনি জন্মদিন পর এক শতক লাগা কে উসকো সেলিব্রেট কিয়া কে থে উস রসময় হাত দিয়ে আমাদের কলকাতা বিখ্যাত রসগোল্লা সেটা আমরা कामली जी को याद है क्योंकि रवि सर मुंबई में ले जाइए बंगाल की ये खुशबू और फ्लेवर हो कामली जी और उसके साथ इस आज की नए रफ्तार के नाम देवदास चक्रवर्ती हमला मार्च पास रिपोर्ट मार्च पास हो गया थे कंप्लीट এবার আমাদের পক্ষ থেকে এই মধ্যে সাক্ষী দিতে চাই সঞ্জয় মাইতি সঞ্জয় মাইতি সঞ্জয় গ্রহ থেকে শুরু করে সবাই মিলে মনোতত্ত্ব অধিকারী অচিন্ত অধিকারী পাপন দত্ত শুভেন্দু নেপাল ঘোষ অলোক সরকার সবাই মিলে তাপস থাকে একটা বিষয় এই প্রজেক্টের আমাদের সার্থকতা পেল বিনোদ কামলি তিনি এই মেয়েটির বিয়েতে তাকে একটি শাড়ি এবং आने वाला दिन उसका शादी है उसके लिए पहले बधाइयां और बधाइयां हुए कई साल गुजर गए ओ प्रेस को খুব এক্সেলেন্ট যে বিনোদ কামলি धूप से रक्षा करने के लिए और उसके काम को आगे बढ़ाने के लिए इस्तेमाल किया जाता है विनोद जी को वही और ये कोटा कहता है कोटा किसान और खेत मजदूर उनको धूप से बचाने के लिए इसको इस्तेमाल नमस्कार बालोशी मैं बंगाली बने बोलने की कोशिश करूंगा लेकिन आउट हो जाऊंगा लेकिन थैंक यू पापा जी मैन ऑफ द मैच एंड मैन ऑफ मैन ऑफ द सीरीज भी है मतलब इधर से अगर मेरा वक्त होता तो मैं उनको मैन ऑफ द मैच दे देता हूँ थैंक यू फॉर हैविंग मी हियर मुझे इधर बुलाने के लिए सच्चे मन से बोल रहा हूँ खेलते हुए मेरे सामने सचिन भी होता था आईला लेकिन मुझे बुलाकर यहाँ पर तपस्वी भी मैं इतना ही कहूँगा ये यादें मैं मुंबई लेके जाऊँगा कि जिस तरह से मुझे आपने बुलाया है यहाँ पर मैं आया हूँ सिर्फ आपके लिए आया हूँ और सभी खिलाड़ी से मैं यही कहूँगा खेलना खेलना बहुत बहुत अच्छा रहता है और ऑल द वेरी बेस्ट मुझे अगर कोई कौन आउट करेगा मैं उसको एक बैट दूंगा लेकिन इतना इतना ही कहूंगा एंजॉय करना क्रिकेट खेलो स्पोर्ट्स खेलो बहुत जरूरी है और इतना अच्छा फैसिलिटी मैंने ऐसा किधर देखा नहीं है कलकत्ता में ही देखा आपने बहुत बढ़िया और एक एक ही कहूंगा आपसे जाने से पहले मैं कुछ नगमे गाना चाहता हूं कल खेल में हम हो ना हो
गर्दिश में तारे रहेंगे सदा, ढूंढोगे तुम ढूंढेंगे वो, पर हम तुम्हारे रहेंगे सदा, रहेंगे यही अपने निशान, इसके सिवा जाना कहाँ। धन्यवाद एंड थैंक यू आप सब लोगों को मेरी तरफ से। প্ল্যাটটা আপনি টুটে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দুপাশের মাঠটা অন্যটা ফাঁকা করে দিন, প্ল্যাটটা বিসর্জন করবে বাবা সবাই মিলি। একটা বড় টুর্নামেন্ট তোমাদের জন্য, এত টুর্নামেন্ট এই ব্যাপার, একটু দেরি টেরি হলে একটু অ্যাডজাস্ট করতে হবে, না করলে চলবে না। সবাই দেরি দিয়েছো, সবাই মিলে আমরা আজ খেলোয়াড়কে সামনে সামনে করতে যা রা হ্যায় আমনে সামনে আজ জনপ্রতিনিধি যারা আজকে আমন্ত্রিত অতিথি হিসাবে, তাদের মধ্যে পিনাকি নন্দী মাননীয় রয়েছেন, রহিমা বিবি রয়েছেন, অবশ্যই নন্দিনী বন্দ্যোপাধ্যায়, শাহনওয়াজ আলী মন্ডল বোর্ড চেয়ারম্যান, তিনি দুটো ক্যাপ্টেন চেয়ারা সরি জনপ্রতিনিধি জানাবো যে এরপর যারা প্রয়াত হয়েছে জানিয়ে অনুষ্ঠান সাত উইকেট তুলে নিয়েছিলেন সেই পরাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে। ব্যাটিং দেখনে কে লিয়ে স্টাইল কো ঝলক হে দর্শককে আওয়াজ গুঁজেঙ্গে একটা স্লিপ আছে একটি রান একটু মিস হিট হয়ে গেছিল। বিনোদ 50 সে ভি জাদা লোক ইয়াহ পে আপকো সংবর্ধিত কিয়া কেসা লাগা পহলে বলো। বহুত আচ্ছা লাগা, ক্যালকাটা আতা তো ইতনা ভিড় মিলতা হি হ্যায়, মতলব সৌরভ গাঙ্গুলি কে বাদ হম হমকো ভি উতনা হি প্যার হ্যায়। ये हमारे मैन ऑफ द मैच है, ये सब लोग के मैन ऑफ द मैच है। तो इस साल तो वर्ल्ड कप क्रिकेट है, कैसा कौन चैंपियन होगा आप ख्याल में, क्या कैसा आता है? इंडिया होगा। और आईपीएल में कुछ बोल नहीं सकता हूँ। 96 वर्ल्ड कप में आप जो इडन में खेला है वहाँ पे खेल बंद कर दिया ऑडियंस ने, तो आपको बहुत दुख हुआ, आज भी वो दुख कैसा लगता है? जो है वैसा अभी मैंने ये किया, एक्सेप्ट किया मैंने,
जो 96 में वर्ल्ड कप में ऐसा, लेकिन कभी भूल नहीं सकता हूँ वो प्यार अभी भी है। मुझे भी रोना लगता है। हाँ, ये जो तपस्या जाइए इसको यहाँ पे रोहित का मसीहा माना जाता है, क्या लगता है? मसीहा है, मसीहा है ये, सभी लोगों का मसीहा इसके इसके पास ही है और मेरे लिए भी मसीहा है। तो यहाँ का जो शहर है दादा सौरभ गांगुली, उन्होंने आज तो क्रिकेट प्रशासक में है नहीं, लेकिन उसका बहुत एडमिनिस्ट्रेटिव पावर है, क्या फिर से चाहेंगे आप? अभी उसको देख उसको पूछेंगे हम लोग, वो उसको लगेगा कैसा क्या करना है क्रिकेट के साथ, वो करेगा। धन्यवाद आपको। जो अभी একটা সুযোগ পেলাম বিনোদ কাম্বলিকে, তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম যে বিনোদ কাম্বলি গ্রেট ব্যাট, গ্রেট ব্যাটসম্যান এবং সচিনের বন্ধু, তার কেরিয়ার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে নানা কারণে তার সচিনকে তাকে তো প্রচণ্ড বড় ক্রিকেটার, ক্রিকেটের ইতিহাসে অনেক রেকর্ড তার আছে এবং আমরা যার জন্য আমরা এরকম ধরনের বিনাউট ক্রিকেটার এখানে, যেমন সব ক্লাব নিয়ে একটা সংগঠন, কারণ ফাইনালটা যদি বিনোদ কাম্বলি বোধহয় ক্রিকেটে আসে এটা উজ্জ্বল ইতিহাস হয়ে থাকে। তাই জন্য আমরা সকলে মিলে আমি সবসময়তেই আমার সুযোগ হয়, খেলোয়াড়দের সঙ্গে ভালো পরিচয় আছে, অর্গানাইজার তাদের সঙ্গে ভালো পরিচয় আছে, এতদিন ধরে কাজ করছি, একটা রেপুটেশন আছে, সবটাকে দেখেই কাজটাকে করছি। আমি আমার এলাকায় এগুলোই ইতিহাস হয়ে থাকবে, এগুলোই মানুষের সামনে এলাকার সামনে ইতিহাস হয়ে থাকবে, এটা কোনো কম কথা না যে আপনার বিষয় একটা ওদের সামনে থাকবে। যার মানে উদ্দেশ্যে আপনার এই টুর্নামেন্ট যিনি কিছুদিন আগে প্রয়াত হয়েছে এবং তাকে স্মরণ করে করছেন, কি বলবেন? তা প্রসেনজিৎ ধর খুবই বাচ্চা ছেলে, সে অত্যন্ত খেলাপ্রেমী ছিলেন, আজকে থাকলে আজকে এখানে আসতো, সেমিফাইনাল অবধি তার টিম উঠেছিল, সে অত্যন্ত সব খেলাধুলো খুব খেলাধুলো প্রেমী ছেলে, তাকে কম বয়সে আমরা হারাবো, একটা লোক অ্যাক্সিডেন্ট হয়, একটা লোক বয়স্ক ট্রিটমেন্টে করতে মারা যায়, একটা লোক হঠাৎই তার এরকম হয়ে গিয়ে হঠাৎ আমাদের ছাপিয়ে পড়েছিলাম, তো সে রক্ষা করতে পারেনি। বিনোদ দেখুন আমরা কে দিতে পারি একটা সম্মান ভালোবাসার জন্য আজ টুর্নামেন্টটাও খুব উৎসর্গ করেছি, আর এই টুর্নামেন্টটা আমার মায়ের নামেও উৎসর্গ আছে, বাপি দত্ত দুজনের নামে উইনার্স রানার্স ট্রফি। আমরা সেরকম একটা জিনিস বারবার দেখি, আপনার যে কোনো যেসব অতিথিরা আছে প্রত্যেকেই আপনাকেই বলে, যেমন আজকে বলে গেল বিনোদ কাম্বলি যে ম্যান অফ দ্য ম্যাচ, ম্যান অফ দ্য টুর্নামেন্ট দুটোই তাপসের আছে, এটা ভালো লাগা থেকে বলেছে। আমার সঙ্গে প্লেয়ারদের খুব ভালো সম্পর্ক, সচিনও এখন বছরে প্রথমে উইশ করে, আমাদের সঙ্গে একটা দীর্ঘদিনের খুব ভালো সম্পর্ক রয়েছে, সৌরভের সঙ্গে আমার বার্থডে উইশ হয়, সৌরভের বার্থডে উইশ হয় এবং আমার সঙ্গে প্লেয়ারদের খুবই ভালো সম্পর্ক দীর্ঘদিন ধরে থাকাতে আমি অনেকদিন ধরে আছি, খেলাধুলো ক্রীড়া এসব বিষয়ের মধ্যে দিয়ে একটা আলাদা ব্যাপার। আমি সৌরভ সচিন বা গতবার জয়সূর্য লাস্ট বিনোদ কাম্বলি কিংবদন্তি ক্রিকেটার এবং এখন চেষ্টা চলছে, প্রায় 80% এখনো ফাইনাল হয়েছে, যে আরেকটা ইতিহাস হতে যাবে সামনে কালী পুজো, আমার নিজের কালী পুজো মানে আমার উদ্বোধন করবেন আমাদের প্রখ্যাত ক্রিকেটার, আমাদের নাম বলে যাচ্ছে, আমাদের প্রখ্যাত ক্রিকেটার যিনি IPL-এর শেষ ম্যাচ খেললেন, আমাদের ধোনি, রমানন্দ সিং ধোনি, তিনি আসার কথা আছে, ওনার প্রায় NOC-র দিকে গেছেন, আমরা ওই একটাই কালী পুজো উদ্বোধন করে পশ্চিমবঙ্গ, সেটা একটা খুব ইতিহাস হবে, ওকে নিয়ে সবাই খুব উন্মাদনা আছে, আমরা সেটা রাখার চেষ্টা করব। এবং এরপর আমাকে যে যোগাযোগ করে দেন, এরপরে সুনীল গাভাস্কার, আমাদের ছোটোবেলায় সুনীল গাভাস্কার একটা আদর্শ ছিল, গাভাস্কারকে কোনো একটা বিষয় নয়, আমাদের কোনো প্রজেক্ট নয়, কোনো কিছু তো আনবে। আপনার এই কর্মকাণ্ড দেখে বিনোদ কাম্বলি বলছে তাপস চ্যাটার্জি ইজ এ গরিবোকা মসিহা, সেটা মসিহা বলছে আছে আমাদের, এটা সে গরিব কামাসিয়া বলছেন কিন্তু সেটা হয়তো আমাদের গরিব মানুষের সাথে কাজ করি না, শুনে বলছেন। আগামী দিন যে যে অনুষ্ঠানের পরিকল্পনা নিয়েছেন এবং সবকটা পরিকল্পনা আপনি সবাইকে নিয়ে চলছেন, যে কাউন্সিলর আপনার মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর তারা কি নির্দেশ দেবে কি বলবেন? আমরা সবার সঙ্গে একসঙ্গে চলি, আমি চাই না যে দলের মধ্যে কোনো আভ্যন্তরীণ মতবিরোধ হোক, সবাই মিলে একসঙ্গে মানুষের কাজ করব, মানুষের কাজ করতে এসে বিরোধ করবো কেন?
ধন্যবাদ দাদা আপনাকে।